বলে না এ বিয়ে আমি মানি না কিছু কি হয়েছে গো মেজবউয়ের
আনিনি তো কি হয়েছে বলে দেখি ব্যাস বলে দিলে তো একটা মিথ্যা কথা বলে দিলে তুমি জানো না ওর কি হয়েছে মিথ্যা কথা বলে জায়গা পাও না পাড়া শুদ্ধ সবাই জানে ওর কি হয়েছে আর তুমি নাকি জানো না তুমি কি আমাকে বোকা শোকা পেয়েছো নাকি ওই দেখো দেখি আমি সত্যি বলছি ঠাকুরজি আমি কিচ্ছু জানি না গো জানি না বাবা সারা রাত তো সে ঘুমোয়নি যখনই আমার ঘুম ভেঙেছে দেখি সে চোখ খুলে কলকাত বলছে কিচ্ছুটি বললো না কেমন করে জানবো ঠাকুরছে সে কি আমায় কিছু বলেছে কিচ্ছু বলেনি রান্নাঘরে দিন রাত যা গুজুর গুজুর ফুসুর ফুসুর করো কিছু যখন জানো না এত কিসের ফিসফিস কি করে তোমায় বোঝাই বলো দেখি জানো তুমি না খুব ব্যাক সবাই জানে আর তুমি কিছু জানো না সত্যি আমি জানি না গো কালকার দাদার বেয়েছে এই কোথাকার একটা জাত খুলি না জানে মেয়ের সঙ্গে মা তো বলেই দিয়েছে ও বাড়ির সঙ্গে আমাদের কোনো সম্পর্ক ব্যাস যাওয়া হয়নি তাই মহারানীর এত গোসা ও মা সে কি গো মেজ মুকুটে মাকে বলেছিল সে যেতে চায় মুকুটে বলেনি তো কি আছে মনে মনে ভেবেছিল কিন্তু যখনই দেখলো যে মা যেতে দেবে না ব্যাস অমনি কাল দুপুর থেকে মুখটা হাড়ি করে রেখে দিয়েছে কি হলো শুনছো আমার কথা শুনছি তো তুমি বলো না আমি ওই দেখো ছুটির দিন এখন বসে বসে কথা কইলে হবে সময় মতো জল খাবার না পেলে সবাই যে রেগে যাবে তুমি বলো না বলো আমি কাজ করতে করতে শুনছি আহা আহা হাত বোলাচ্ছে দেখো বাসন মাজছিস না জাদুর গায়ে হাত বোলাচ্ছিস গায়ে জোর নেই ঘষে ঘষে মাজ আর কত ঘষবো গো ঘষে ঘষে তো ছাঁচা মশা উঠে গেল এত করি তাও তোমার মন পড়ে না ভালো করে কাজ কর আমার বলে খিচখিচ খিচ ভালো করে কাজ করলে চুপ করে বসে থাকবো খিচখিচ করবো না খালি মুখে মুখে থাকো কতবার না তোকে বলেছি মুখে মুখে থাক করবি না আমি পছন্দ করি না একদম মুখে মুখে থাক করবি না সম্পর্ক ভুলতে চাইলে কি ভোলা যায় যেভাবে দুজনে নাকের ডগায় ঝুলে আছো না ভুলতে চাইলেও ভুলতে পারছি নে তার মানে ভুলে থাকতে চাইছো বলো কি এমন অপরাধ করেছি যে ভুলতে যাবে জ্বালালে আমার জিতু দুটো সংসারে কোনো কাজকর্ম নেই নদী রাজুর নাকি বিরাট বড় লোকের ঘরে বিয়ে দিচ্ছ মা তাই নাকি তাই এমন গরিব জ্ঞাতিদের অতচ্ছেদ্যা করছো এটা ধর্মে সইবে চুপ কর হারামজাদি বড় ঘরে বিয়ে হচ্ছে তাই বিয়ে কোথায় কি তার নেই ঠিক ওনারা নজর দিতে এসছেন আর নজর তো না একেবারে বিষ নজর হ্যাঁ নদী তো অমন করে কইছো কেন গা বলি আজ পর্যন্ত তোমার কি খেতি আমরা করেছি বলো দেখিনি সত্যি বলো কি ক্ষতি করেছি ব্যাস সকাল সকাল শুরু হয়ে গেল আই তুই কি বললি কি আবার বলবো তোমার হই তো বললি তুমি ঠিকই বলেছো তোকে অত কথা বলতে হবে কাজ কর
আর দেখলে আমি খালি ফাঁকি দেওয়া এই শাকগুলো দিয়ে যাও বেঁচে রাখি চল তো ভিতরে যাই সকালবেলা এসব ভালো লাগে না বাবা আরে দাঁড়াও না ও বাড়িতে আজ অনেক রং তামাশা হবে দাঁড়িয়ে দেখো দেখো কেন রে ও বাড়ির মেজো ছেলে কাল রাতে ঘরে ফেরেনি বিভু সকাল থেকে দেখেছো একবারও তাই তো দেখিনি তো সবার আগে নিচ্ছি না বলি চা হলো বাবা তুই সকাল সকাল হেসেলে সূর্য কোন দিক দিয়ে উঠলো কেন আমাকে কি হেসেলে আসতে নেই আমার কথা খালি কথা আর কথা জীবের ডগা কথা লেগে আছে তা মহারানীকে তো দেখছি নে কাল থেকে তো গোসা করে বসে আছে মহারানী নিচে নেমেছে এখনো নামেনি এত তেজে বাপু ভালো না বলি বেলা গড়িয়ে তো সূর্য মাথার উপরে উঠলো বাড়ির বউ কি আজ নিচে নামা হবে না আমার রোজ তো সাত সকালে সেই নামে গো নেমে আমায় উদ্ধার করে বাড়ির বউ সকাল সকাল উঠে হেসেলে যাবে এটাই তো নিয়ম কুসা হয়েছে রে কুসা হয়েছে রাউরিয়া তো চেঁচাচ্ছে তাও দেখ ঢেটার মতো সাড়া দিচ্ছে না